বন্ধুরা এখন থেকে ইমো অ্যাপের কল রিংটোন আপনি কিন্তু ইচ্ছে করলেই বদলে ফেলতে পারবেন। এমনকি আপনার পছন্দ মতো যে কোনো গান বা রিংটোনও কিন্তু আপনার ইমো অ্যাপ্লিকেশনে কল রিংটোন হিসেবে সেট করতে পারবেন এবং আপনার ইমোতে যদি কখনো কল আসে তাহলে সেই আপনার পছন্দের গান বা রিংটোনটাই কিন্তু বাজতে থাকবে। বন্ধুরা আপনারা হয়তো খুবই অল্প সংখ্যক মানুষ এই বিষয়টা আগে থেকেই জানেন, তবে বেশিরভাগ মানুষের কাছে এটা একেবারে তাজ্জব হয়ে যাওয়ার মতো ব্যাপার যে ইমোর মধ্যেও কল রিংটোন চেঞ্জ করা যায়। তো বন্ধুরা আপনারা যারা আগে থেকেই জানেন তারাও ভিডিওটা একবার শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন, কেননা ইমো অ্যাপের কল রিংটোন চেঞ্জ করার পদ্ধতির মধ্যেও কিন্তু রিসেন্টলি পরিবর্তন এসেছে। তাই আজকের ভিডিওতে আমি কিন্তু একেবারে পরিবর্তিত আপডেট পদ্ধতিটা দেখাবো। তাই একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ড মনোযোগ দিয়ে দেখতে থাকুন। স্কিপ করে গেলে হয়তো খুবই গুরুত্বপূর্ণ পার্ট আপনারা মিস করে যেতে পারেন। আবার এই পুরাতন রিংটোনটা কত ভালো লাগে বলেন, চলেন এক্ষুনি চেঞ্জ করে নিই। শুরুতেই আপনি আপনার ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। ওপেন করার পর নিচে একটা প্লাস আইকন আছে একেবারে বাঁ পাশে কর্নারে, এই প্লাসে ক্লিক করুন, তারপর মোড়ে যেতে হবে। মানে আপনাকে মরতে হবে না, আপনি মোর অপশনের ভিতরে ঢুকে যান। তো এই পর্যায়ে একটি কথা বলে রাখি, আপনারা যারা এখনও আমার এই ভিডিওটাতে লাইক করেননি তারা অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দিন। এই যে এই পাশে লাইক বাটনটা আছে, তো মোড়ে ক্লিক করে ঢোকার পর যে সেটিং অপশনটা আছে এই সেটিংয়ের মধ্যে ক্লিক করে আপনাকে ঢুকতে হবে। তো সেটিংয়ে ঢোকার পর এই মুহূর্তে আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা আজকে আমার এই ভিডিওতে নতুন আছেন তারা অবশ্যই ভিডিওর নিচে এই পাশে লাল সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে সাদা করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা অল ইনেবল করে দিন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে থ্যাংক ইউ সো মাচ। তো বন্ধুরা সেটিং অপশনে ঢোকার পর নোটিফিকেশন নামে একটা অপশন আছে সবার উপরে, এই নোটিফিকেশন অপশনের মধ্যে আপনাকে ঢুকতে হবে এবং এই নোটিফিকেশন অপশনে ঢোকার পর এই পর্যায়ে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু চাইলে টেকনোলজি রিলেটেড যে কোনো বিষয়ে প্রশ্ন জিজ্ঞেস করে সরাসরি আমার কাছ থেকে সলিউশন নিয়ে নিতে পারবেন। তার জন্য অবশ্যই নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে থেকে আমাদের ফেসবুক গ্রুপে গিয়ে আপনি আপনার প্রশ্নটি পোস্ট করতে হবে এবং সেখানেই কিন্তু কমেন্টে আমি আপনার উত্তর দিয়ে দেব। তো বন্ধুরা নোটিফিকেশনের মধ্যে যখন আপনি ঢুকেছেন সেখানে প্রথমেই একটা অপশন আছে মেসেজ এবং 3 নম্বরে একটা অপশন আছে কলস। তো আপনি এই কলসের ভিতরে ঢুকে যান। তো কলসের ভিতরে ঢোকার পর এই পর্যায়ে একটি কথা বলে রাখি, বন্ধুরা আপনারা যারা টেলিগ্রাম ব্যবহার করেন তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের সাথে টেলিগ্রামে কানেক্টেড হয়ে যান, কেননা আমাদের এই চ্যানেলের কার্যক্রম আমরা পুরোদমে টেলিগ্রামের মাধ্যমেও চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এই যে রিংটোন নামে একটা অপশন আছে এই রিংটোনের মধ্যে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে এবং রিংটোনে ক্লিক করার পর কিন্তু আপনার ফাইল ম্যানেজার সিলেক্ট করার অপশন আসবে, আপনার বিভিন্ন মিডিয়া অডিও প্লেয়ার সিলেক্ট করার অপশন আসবে। আপনি ফাইল ম্যানেজারটাই সিলেক্ট করুন এবং সেখানে কিন্তু আপনার ফাইলসের যত অডিও ফাইল আছে সব কিন্তু একসাথে শো করবে এবং এইখান থেকে কিন্তু আপনি আপনার হ্যান্ডসেটে থাকা যে কোনো পছন্দ মতো গান বা রিংটোন কিন্তু সেট করে নিতে পারবেন। আমি জনম জনম নামে একটা রিংটোন আছে, আমি এটা সেট করে নিলাম। তো এইটি সেট করে নেওয়ার পর এখন থেকে আমার এই মোবাইলে কল দিলে কিন্তু এই রিংটোনটাই বাজতে থাকবে, সেই গতানুগতিক ধারার আগের সেই রিংটোনটা আর বাজবে না। এই রিংটোনটা ভালো লাগে না, ওটা বাদ। তো যা হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝে গেছেন যে কিভাবে ইমো অ্যাপের রিংটোন চেঞ্জ করতে হবে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিন।